চলাফেরা করতে পারতাম না, কষ্ট আচ্ছা। হতো খুব। ব্যথা নেই। ব্যথা নেই তো? প্রত্যেক দিনের মতো আজকেও আমি একজন হাঁটু ব্যথার পেশেন্টকে নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। উনি এসেছেন বেহালা থেকে। কত বছর ধরে আপনার হাঁটুর ব্যথা হচ্ছিল? 4-5 বছর। 4-5 বছর ধরে। আমরা যখন এক্সরে দেখি তখন দেখি ওনার একটা টিবিয়াল স্পাইকিং হয়েছে এবং একটা মিডিয়াল জয়েন্ট লাইন ওনার পেন হচ্ছে। তো মা, আপনার সমস্যা কি হতো দৈনন্দিন জীবনে? চলাফেরা করতে কষ্ট হতো। সিঁড়িতে উঠতে পারতেন না, আচ্ছা, দুটো পা দিয়ে উঠতাম। ওকে। এটা 4-5 বছর ধরে আপনার কষ্টটা হচ্ছে। আচ্ছা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন? না, হাত তলা ছিল। আচ্ছা, মানে ব্যথা করে পায়ের তলায়। ব্যথা তো করে। এটা 4-5 বছর ধরে এই কষ্টটা আপনি খানিকটা পাচ্ছেন। হাঁটার পরে বসতে হতো, আচ্ছা, চলাফেরা করতে পারতাম না, কষ্ট আচ্ছা। হতো খুব। ঠিক। আপনি 3 দিন চিকিৎসার পরে এখন কেমন আছেন? এখন আমি ভালো আছি। এই সমস্যাগুলো হচ্ছে কি? না। অনেকক্ষণ দাঁড়াতে পারছেন? হুম। আজকের এই ভিডিওতে দেখাবো ওনাকে আমরা কিভাবে চিকিৎসা করে সুস্থ করলাম। ওনার একটা চাকতির মতো এইভাবে ব্যথাটা হতো এবং এই দুটো জায়গায় প্রেস করলে ওনার খুবই ব্যথা হতো এবং হাঁটুটা অনেক ওনার ফোলা ছিল। ওনার স্মল জয়েন্টে ম্যানিপুলেশন করছি। নাইস নাইস। গুড। ওনার টিবিও ফিমোরাল জয়েন্টে একটা ম্যানিপুলেশন করব। আওয়াজটা শুনতে পেলেন? ঠিক লং অ্যাক্সিস বরাবর একটা ডিস্ট্রাকশন করব যাতে কম্প্রেশনটা কমে। নিঃশ্বাস নেবেন, ছাড়ুন। এবার আপনি ওদিকে ঘুরে শুয়ে যান। নিঃশ্বাস নিন, ছাড়ুন। নাইস। ওনার যেহেতু পাটা এদিকে ঘুরে গেছে বাইরের দিকে, আমি এদিকে করব, ঠিক আছে? পাটা প্রথমে আমি ইন্টারনালি রোটেট করলাম, রোটেট করার পর এবার আমি ডিস্ট্রাক্ট করছি। নাইস। ওনার ফিমার এবং টিবিয়ার মধ্যে রোটেশন কম্পোনেন্টটাকে ঠিক করার জন্য আমরা এইভাবে ম্যানিপুলেট করব। আরেকবার, রাইট। আমরা ফাইনাল স্টেজ অফ ট্রিটমেন্টে চলে এসেছি। নেক্সট আমরা দুটো ড্রাই নিডলকে হাঁটুর পপলিটিয়াস মাংসপেশিতে ইনসার্ট করব, যার মাধ্যমে আমরা হাঁটুর স্ক্রু হোম মেকানিজমটা ঠিক করব। তো প্রথমে আমরা স্যানিটাইজ করে নিচ্ছি। হালকা লাগবে, হ্যাঁ, হালকা কষ্ট হবে। গুড। পুরো নিডলটা ঢুকে গেছে। নিডলটাকে আমরা 15 মিনিট এইভাবেই ছেড়ে দেবো। এবার আমরা আস্তে আস্তে নিডলটাকে রিমুভ করছি। এখন পা দুটো ভাঁজ করে সোজা করে দেখুন তো ব্যথাটা কেমন আছে। ব্যথা নেই। ব্যথা নেই তো? আচ্ছা, আপনাকে বাড়িতে যে এক্সারসাইজগুলো দেখিয়েছি সেগুলো খুব মনোযোগ দিয়ে করবেন। আশা করছি তাহলে আমার কাছে আর আসার দরকার নেই। আচ্ছা। ঠিক আছে? তো দেখতে পেলেন ওনাকে আমি কিভাবে ঠিক করলাম আপনাদের সামনে। উনি আমার কাছে টোটাল 3 দিন চিকিৎসা করিয়েছেন, তাতে উনি অনেকটাই সুস্থ হয়েছেন। আশা করি উনি যদি বাড়িতে এক্সারসাইজ করে যান এই সমস্যাটা আর ফিরবে না। আর এই ভিডিওটা ছাড়তে পারি তো? আমার লোক ভিডিও দেখেই তো এখানে এসেছি আমরা। বলে ওকে। এত টাকা তো ডাক্তারে দিচ্ছি, দেখি চলো একবার ঘুরে আসি। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।